আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে একটা R15M চলছে 10,000 কিলো। আর এটার প্রবলেম হচ্ছে ইঞ্জিনে একটা সাউন্ড হয়। সম্ভবত আমরা গেস করতেছি যে এই ম্যাগনেট সাইডে হইতে পারে নাকি, ম্যাগনেট সাইডে হওয়ার সম্ভাবনাটা বেশি। তো আমরা হচ্ছে ম্যাগনেট সাইড খুলবো, তো আমাদের সাথেই থাকেন। আসলে কোন সমস্যাটা, এইটার যে কি সমস্যা হয়েছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সঙ্গেই থাকুন। সর্বপ্রথম কাজ হচ্ছে মোবিল ড্রেন দেয়া। আগে মোবিলটা ড্রেন করতে হবে, তারপরে হচ্ছে ম্যাগনেট সাইড খুলতে হবে। কারণ যেহেতু মোবিলটা ভিতরে থাকে সেজন্য আগে হচ্ছে এটা করতে হবে, মোবিল ছাড়তে হবে, তারপরে হচ্ছে আমরা ইঞ্জিনে কাজ করব। তো আমরা হচ্ছে প্রথমে হচ্ছে চেন কভারের যে নাটটা এইগুলা খুলতে হবে। তারপরে হচ্ছে আমরা চলে যাব ম্যাগনেট সাইডের নাট খোলার জন্য। তো আমাদের ম্যাগনেট সাইডের এই যে হচ্ছে আমাদের মেকার শপ, আমাদের শ্রদ্ধেয় চাচা। খুলে ফেললাম ম্যাগনেট, অবশেষে দেখুন আপনারা। সাউন্ড পাওয়া গেছে মন। তো এই যে কি সমস্যা ছিল, নাট লুজ। মূল কথা হচ্ছে এই তিনটা নাট হইছে লুজ ছিল। এই দেখেন, এই যে তিনটা নাট, এই তিনটা নাট লুজের কারণে এই সাউন্ড হইতো, অনেক সাউন্ড হইতো। এবং বল স্প্রিং ভেঙে গেছে। স্প্রিং যে ভাঙছে, এই যে দেখেন, এই যে এই স্প্রিংগুলো ভেঙে গেছে, সাউন্ড হইতো খটখট খটখট করে। ঠিক আছে, এগুলো এখন সুন্দরভাবে টাইট দিতে হবে, দিয়ে লাগাইলেই কমপ্লিট করি। তো আজকে আমাদের যে সমস্যাটা ছিল সেটা সমাধান করে এখন হচ্ছে আমরা এটা ফিটিং করব। ফিটিংয়ের সাথে আপনাদের অবশ্যই দেখাবো যে আসলে কেমন সাউন্ড ঠিক আছে কিনা সেটা। ঠিক আছে, এইটার যে এটা ছিল স্প্রিংগুলো আসলে ভেঙে গেছিলো, আর হচ্ছে মেইন হচ্ছে নাটগুলো লুজ হয়ে গেছিলো। ঠিক আছে, এই নাট লুজের কারণে হচ্ছে এই সমস্যাটা হয়। বেশিরভাগ সমস্যা খ্যাট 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 শব্দ যখন হয়, তখন যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি হচ্ছে আপনার ওইটা ঠিক করতে হবে, নইলে আরও বড় ক্ষতি হইতে পারে। কারণ ওই বলগুলো যখন বেরোয় যাবে তখন হয়তো বা স্প্রিংগুলো ভেঙে যায়। ঠিক আছে, আরও নানান সমস্যা হয়। এই জন্য এটা যত তাড়াতাড়ি সম্ভব এটা আগে করতে হবে। হচ্ছে এই নাট লাগানো হচ্ছে, পুরো আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, আমাদের সাথেই থাকুন। গাড়িতে কি সমস্যা ছিল? এই ম্যাগনেট সাইডে সমস্যা ছিল।
এই যে কি সব? বলের ওই জায়গায় স্প্রিং ভেঙে গেছিল, সেলফের ক্যাসার। কি সমস্যার সমাধান হয়েছে ইঞ্জিনিয়ার? হ্যাঁ, হইছে শিওর? শিওর। রোগ পাইছিলা? হ্যাঁ তুমি কি পাইছো? হ্যাঁ দেখছো কি সমস্যা ছিল? দেখছি। এই যে হচ্ছে গাড়ি, এই গাড়িতে এই সমস্যা ছিল, যদিও 10,000 কিলো চলার পরে এই সমস্যাটা দেখা দিছে, তো ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। গাড়ি আমরা স্টার্ট দেবো, ঠিক আছে? দাও স্টার্ট দাও, দেখি সাউন্ড কি হচ্ছে। দেখেন এখন কিন্তু আর কোনো সাউন্ড নেই। পিক আপ দাও তো। ঠিক আছে, গাড়ি এখন হচ্ছে কমপ্লিট, কোনো সাউন্ড নাই। এই যে হচ্ছে গাড়ির ইঞ্জিনিয়ার, সাউন্ড ক্লিয়ার না? আচ্ছা ঠিক আছে, কিট লাগাও, কিট লাগাও। কিট লাগাও।